নমস্কার বন্ধুরা, আমি কুক ব্লগে সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে কুক নয়, দেখো আজকে পাখির ভিডিও নিয়ে চলে এলাম। তো পাখির ভিডিও বলতে আমি বলছি একটা ভিডিওতেই তোমরা সব রকম তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কতদিনে ডিম দেয়, ডিম দেওয়ার কতদিন পর চোখ ফোটে এবং কতদিনে তারা ব্রিডিং প্রসেস শুরু করে। ও সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টপিক, যেটা ছেলে মেয়ে তোমরা কীভাবে চিনবে। তো প্রথমে শুরু করি ডিমের থেকে। দেখো, ডিম দেওয়ার পর 20 দিন সময় লাগে, 19 থেকে 20 দিন সময় লাগে তাদের ডিম ফুটে বাচ্চা বেরোতে। বাচ্চা বেরোতে যখন বাচ্চা বেরোবে তার থেকে আবার অনেকটা সময় লাগে বাচ্চার চোখ ফুটতে। তো সেই চোখ ফুটতে 10 থেকে 11 দিন সময় লাগে তাদের চোখ ফুটতে। চোখ ফোটা যখন শুরু হয়ে যাবে তারপরে আস্তে আস্তে দেখবে তাদের পাখনা আস্তে আস্তে তাদের গ্রোথটা তখন বুঝতে পারবে। চোখটা ফোটার পর খুব তাড়াতাড়ি ওদের গ্রোথ শুরু হয়ে যায়। তখনই তুমি বুঝতে পারবে না, ছেলে মেয়েটা ওই সময়টা বোঝা যায় না। তারপরে তোমরা বুঝতে পারবে যে কতদিনে তারা ব্রিডিং প্রসেস শুরু করছে, তারা কতদিনে। তা মোটামুটি 5-6 মাস না হলে পরে ব্রিডিং প্রসেসটা তারা শুরু করে না। আস্তে আস্তে শুরু করলে পরে তোমরা বুঝে যাবে, যখন যদি অনেক পাখি থাকে সেখানে পরে বোঝা যায় যে কার সাথে কার পেয়ার নিচ্ছে, জোড়া নিচ্ছে, কার সাথে কার জোড়া নিচ্ছে। সেটা দেখলে পরে তোমরা বুঝতে পারবে ছেলে মেয়ে। আর একদম যেটা ভালোভাবে জানা যাবে ছেলে মেয়ে কীভাবে, তো সেইটার ভিডিও কিন্তু আমার এর আগে বন্ধুরা দেওয়া আছে। তোমরা প্লিজ ডিসক্রিপশানে বক্সে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আমি আরেকবার বলছি, আর ডিম পাড়ার লক্ষণ, ডিম পাড়বে যখন তোমরা কী করে বুঝবে, সেটাও কিন্তু আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে। তোমরা প্লিজ একটু ডিসক্রিপশান বক্সে গিয়ে একটু চেক করে নিও, তোমরা দেখে নিও। আর এবার বলি তোমরা ছেলে মেয়েটা কীভাবে তোমরা বুঝবে। দেখো, 6 মাস হলে পরে ছেলে মেয়েটা ভালোভাবেই বোঝা যায়। ছেলেটা কীভাবে বুঝবে, নাকের আগার উপরটা দেখবে যে একটা হালকা একটা নীল বর্ণ আস্তে আস্তে দেখা যাবে, কালারটা একটা নীল একটা বর্ণ আসবে। যত বয়স হতে থাকবে পাখিদের ওই নীল বর্ণটা একদম ডার্ক নীল হয়ে যাবে। প্রথমে লাইট কালার থাকবে, তারপরে যত ওদের বয়স বাড়বে তত ওই লাইট কালারটা ডার্ক হয়ে যাবে। আর মেয়েদের একটু সাদা একটা ভাব থাকে, একটা সাদা সাদা ভাব থাকে, হালকা একটা বাদামি শাইনও আসে। কারণ কোনো মেয়ে পাখির মধ্যে একটা হালকা বাদামিটাও দেখা যায়। কিন্তু নীল কালার যেটা নীল কালার সেটাই ভাববে একদম ছেলে পাখি। আর যেটা বাদামি কালার বা বেশিরভাগটা সাদা হয় নাকের উপর দিকটা, সেটা দেখলে পরে বুঝতে পারবে ওইটা মেয়ে পাখি। তো ছেলে মেয়ে পাখির যে ব্যাপারটা সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। আর ডিম কতদিনে দেয় সেটাও আমি বলে দিলাম। আর ডিম ফুটে কতদিনে বাচ্চা বের হয় সেটাও তোমাদের আমি বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।